ওই দূর থেকে শব্দ ভেসে আসে, একটা ল্যাংটা মেহগুনির কোটরে বসে ভিঙে পাকস্থলী ভর্তি কিট নিয়ে শোনায় ভালোবাসার গান। ভালোবাসা ভরপেটের আহার, এই মান শুনে হয়তো হঠাৎ করে থেমে যায় গান। ডুবালু উড়াল দেয়, বড়শির সুতো পেঁচিয়ে যায় ডালে, পোয়াতি কুকুর জল খায়, মাটির রাস্তা যেন প্রাণ ফিরে পায়। হাট ফেরত মানুষ লালন পাগলার গান ধরে, ওহে অচিন পাখি কেমনে আসে যায়। আম্মা আম্মা করে ডাক আসে কলপার থেকে। জলের শব্দে এগিয়ে যায় মোরগের দৌড় প্রতিযোগিতা। আব্বা খসখস করে মিটায় কামলার দাম। ইষ্টি আসে, জবাই দেয় আমার লাল কালো মোরগ। আজানের আওয়াজ আসে চিরচেনা কণ্ঠে। নারকেল গাছের পাশে একটা বেশরম পেঁচা হাসে। মার্বেলের শেষ দান, ধানের শেষ আটি, শেষ দম, সইয়ের শেষ খিলখিল খিলখিল হাসি, শেষ গোল। এরপর হারিকেন আর কুপির আগুন, তার সামনে সুন্দর বাংলা বই, আনন্দ পাঠ। কোথাও বা কারেন্ট চলে একটু আধটু। সে কারেন্টের আলোয় বহুদূর থেকে দেখা যায় ওই নদীর ওপারে ঘো ঘো শব্দে চলে 6 চাকার ট্রাক, বাস, ক্রিং ক্রিং রিক্সা। আজকাল নাকি প্যাডেল চলে না। লাল নীল কত আলো। আরেকটা দিন জেগে ওঠে সেখানে। সেখানেও একটা জীবন জেগে ওঠে আমার। ক্লান্তি ক্লান্তি ক্লান্তি, গাড়ি গাড়ি গাড়ি, পকেট মারার চোর ছাড়া কেউ তো হাসে না, কথাও বলে না কেউ তেমন। অফিসে ঘুম, শোনা যায় ব্যাগ গোছানোর শান্তির শব্দ। পার্কের শেষ ঘন্টা, শেষ ট্রেন, আড্ডার প্রথম বা শেষ হিহি, গিটারের প্রথম কর্ড বা অ্যাশেজের লম্বা টান, টিউশনের শেষ মিনিট, বাড়ির ফেরার তাড়ায় কখনো শেষ চুমু ফোটে চায়ে কিংবা পিয়ার ঠোঁটে। নোট, সাজেশন আর যুদ্ধ শুরু হয় মাথা ভর্তি সাইন থিটা কস থিটার সাথে। রান্না শুরু হয়, ঝোলের ঘ্রাণ আসে, শুরু হয় টিভি সিরিয়াল। আনায় আনায় হিসেবের রান্না, আনায় আনায় চলে সিরিয়াল। আব্বাও কালো ব্যাগ নিয়ে অসহায় হয়ে দরজায় দাঁড়ায়। দরজা খুলে আম্মা মেজাজ হারায়। এপার বা ওপারে আমার এই দুই জীবন, দুই নাম, দুই চোখে রোজ দুই আকাশ দেখি। দেখি কিভাবে আমার চোখে দূরের ছোট চাঁদ জাগে, জাগে লাল লাইট, বা রোজ পাতার ফাঁকে সন্ধে তারা থামে। আমি দেখি, আমি দেখি, দেখি আমার বুকের ভেতর এভাবেই রোজ সন্ধ্যা নামে। পড়ছি সন্ধ্যা নামে কবিতা। কবিতাটি লিখেছে গালিব জামালি, আমার খুব কাছের স্টুডেন্ট, এবং উনি গালিব নিয়মিত লেখালেখি করে। এবং সবচেয়ে চমৎকার যে বিষয়টা গালিবের লেখার, সেটা হচ্ছে যে পুরো দৃশ্যগুলো মনে হয় চোখের সামনে ভেসে ওঠে। গালিবের জন্য আমার অনেক শুভকামনা, আর এরকম অনেক ভালো ভালো কবিতার প্রত্যাশায় থাকলাম। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে।